বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমরা উইন্ডোজের এই সাউন্ডটি বন্ধ করতে পারি। সেজন্য সর্বপ্রথমে আপনাকে উইন্ডোজ আইকনে ক্লিক করতে হবে। এখান থেকে সেটিং অপশনটি ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনালাইজ একটি অপশন আসে, এটা ওপেন করে নেবেন। এখান থেকে থিম অপশনটি ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড নামে একটি অপশন আছে, এই অপশনটির উপরে ডাবল ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডে উইন্ডোজ ডিফল্ট অপশনটি সিলেক্ট করা আছে। এখানে ক্লিক করে আমরা যে নো সাউন্ড অপশনটি আছে এটা ক্লিক করে দিব। এখান থেকে অ্যাপ্লাই করে দিব, ওকে করে দিব। এখন থেকে আপনার উইন্ডোজে যদি কোনো নোটিফিকেশন আসে সেক্ষেত্রে শুধু নোটিফিকেশন আইকনটি শো করবে, কোনো সাউন্ড আসবে না।